আমরা পুরীতে এসেছি, পুরীর জল জাস্ট দেখুন, 1 হাঁটু করে জল। আমাকে মনে হয় আরো প্যান্ট তুলতে হবে। ওইখানে আবার একটা ব্রিজ তৈরি হয়ে গেছে কাঠের গুঁড়ি দিয়ে। এটা কাদের বাড়ি? নিউ অ্যাডভেঞ্চারে বেরিয়েছি আমরা। মজাও লাগছে, বেশ ভালো অ্যাডভেঞ্চার হচ্ছে। জীবনে প্রথমবার এত জল দেখলাম আমাদের গলির মধ্যে পাড়াতে। ও বাবা, আমাদের খালপাড়ে আবার জল নেই দেখুন। পাড়ার পুজো মণ্ডপ জলের তলায়। মায়ের মন্দির অভিযোগ। হ্যাঁ, মায়ের মন্দিরেও জল ঢুকেছে।